নমস্কার, শুভ সকাল। নতুন একটা ঝলমলে সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটা পুরনো বিষাদ শীতের সঙ্গে তো জড়িয়ে থাকে, কিন্তু শীত কাটিয়ে উঠতে যদিও পারিনি, তবে নতুন বছর সমস্ত গ্লানি, সমস্ত অনুতাপ, সমস্ত ঝগড়া দ্বন্দ্ব কাটিয়ে দিক। আর এমন সময় দাঁড়িয়ে যেটা আরো ভীষণ প্রাসঙ্গিক, কয়েকদিন আগেই কাটিয়ে এসেছি সলিল চৌধুরীর জন্মদিন। তো তাকে একটু শ্রদ্ধা জানাতে ভীষণ ইচ্ছে করছে। আজকে স্টুডিওতে যে আছে তার সঙ্গে আপনাদের সকলের আগে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে আছেন বর্ণালী মজুমদার। নমস্কার দিদি। সলিল চৌধুরীর কথা হচ্ছিল, তো সলিল চৌধুরীর কোনো গান কি তুমি শোনাবে? হ্যাঁ, অবশ্যই, কারণ নভেম্বরে সলিল চৌধুরীর জন্ম শতবার্ষিকী গেল, তাই আমরা সলিল চৌধুরীর সম্পর্কে খুব বেশি কথা বলার উদ্ধত্ত আমার নেই, কিন্তু আমি বেশ কিছু পুরনো গান ওনার এবং এমন অনেক শিল্পীর গান যারা ওনার গান গেয়ে বৃদ্ধ হয়েছেন, সেই রকম কয়েকটি গান আমি বেছে নিয়েছি। একদম, চলো। সকালের এমন সুন্দর একটা নির্মল আবহ, মনটা তখন ভালোই থাকে, এবং এমন সুন্দর পরিবেশে এমন সুন্দর গান শুনতে তো ভালোই লাগে। অবশ্যই। এরপর কি রেখেছো চলো? এরপর আমি পিন্টু ভট্টাচার্যের ওগো আমার কুন্তলিনী প্রিয়ে গানটি গাই। বাহ,
চলো। ওগো আমার কুন্তলিনী প্রিয়ে, এই মন অন্তর গিয়েছো নিয়ে, শূন্য ঘরে বল থাকি কি নিয়ে, ভাইকে যে করি তা জানি না, মন যে কিছুতে মানে না, কন্যা গো সান্ত্বনা কিছু তো যাও দে, কন্যা গো সান্ত্বনা কিছু তো যাও দে, ওগো আমার কুন্তলিনী প্রিয়ে। নিঝুমনি সুধী রজনী, আর যেন কাটে না গো সজনী, নিঝুমনি সুধী রজনী, আর যেন কাটে না গো সজনী, তারা ভরা ওই আকাশ কাঁদে, দুটি তারা তোমার আখির ভাবনিয়ে, কি যে করি তা জানি না, মন যে কিছুতে মানে না, কন্যা গো সান্ত্বনা কিছু তো যাও দিয়ে, কন্যা গো সান্ত্বনা কিছু তো যাও দিয়ে, ও গো আমার কুন্তলিনী প্রিয়ে। সঙ্গিনী মোর প্রতিটি স্বপনে, এসেছো কত না সঙ্গোপনে, সঙ্গিনী মোর প্রতিটি স্বপনে, এসেছো কত না সঙ্গোপনে, যা কিছু ছুঁয়েছো তারে করেছো সোনা, ভালোবেসে রঙে রসে ভরিয়ে দিয়ে, কি যে করি তা জানি না, মন যে কিছুতে মানে না, কন্যা গো সান্ত্বনা কিছু তো যাও দিয়ে, কন্যা গো সান্ত্বনা কিছু তো যাও দিয়ে, ও গো আমার কুন্তলিনী প্রিয়ে, এই মন অন্তর গিয়েছো নিয়ে, শূন্য ঘরে বল থাকি কি নিয়ে। দেখো, গান তো শুনছি, গানের সঙ্গে সঙ্গে না আরো বেশ কিছু জিনিসপত্র খুব মাথায় আসে। এই যে গানের সঙ্গে পথ চলাটা শুরু হলো, সেটা কিভাবে হলো? যে গানকে ভালোবাসলেন নাকি গান ভালোবাসলো? না, খুব ছোট বয়স থেকেই হয়তো গলায় সুর ছিল, তাই মা শিখিয়েছিলেন গান, এবং মনে হয় যেন গান ছাড়া আমি নয়, এরকম তাই না? একটা, হ্যাঁ, আমার একদম মনের সঙ্গে ওটা চলে। তার মানে ঘরোয়া কাজ করতে করতেও গান গাই, আবার আসলে এমনিতেও ভালোবাসাটা গান গাই। এরমই হওয়া উচিত, আর এরমই হয় যে আমরা ঘুমে, জ্ঞানে একদম, অজ্ঞানে একদম। যে সমস্ত চিন্তনগুলো করতে থাকি, সেই চিন্তার মধ্যে কোথাও একটা গিয়ে কিন্তু সেই ভালোবাসার প্রতীকীটা কিন্তু ভেসে ওঠে। একদম, সেটাকে নিয়ে অহরহ চলতে আমরা ভালোবাসি। একদম। এরপর কি রেখেছো বলো তুমি? এরপরে আমি সলিল চৌধুরীর 1964 সালে লেখা একটি গান, পরবর্তীকালে 69 সালে ওনার স্ত্রী সবিতা চৌধুরী গান, একটি গান, ও বউ কথা কও বলে পাখি আর ডাকিস না। অ্যাকচুয়ালি গানটা হয়তো উনি যে সময় লিখেছেন সে সময় দেশ প্রেমে সবাই মাতোয়ারা উদ্বুদ্ধ, কিন্তু প্রতীকীটা সেটাই, বউ কথা কও বলে পাখি আর ডাকিস না। একদম, চলো।
তিলে তিলে মরার চেয়ে সবাই মিলে, বলেছিলে তিলে তিলে মরার চেয়ে সবাই মিলে, প্রতিবাদের মিছিলে কেন মরিস না গো, কথা গো বলে পাখি আর ডাকিস না। এদেশের বউয়ের কথা জানি অন্তর জানি, শুধু সন্তানের বোঝা সবুজে কিছু না বোঝা, শুধু সন্তানের বোঝা সবুজে কিছু না বোঝা, যা কিছু মাথায় আছেন বরং পুরুষ আমি। জানো কি ফল হবে কথা বউ যদি আজ বলে, সারা দেশের বুকটি জুড়ে আগুন যাবে জ্বলে। জানো কি ফল হবে কথা বউ যদি আজ বলে, সারা দেশের বুকটি জুড়ে আগুন যাবে জ্বলে। চুলো যাবে আলোর শাসন, নাকি কাজের বিলাস বাসন, চুলো যাবে আলোর শাসন, নাকি কাজের বিলাস বাসন, রসাতলে যাবে শাসন থাকি জানিস না বউ, কথা গো বলে পাখি আর ডাকিস না। কি হবে কথা বলে হৃদয়ের দুয়ার খুলে, কি হবে কথা বলে হৃদয়ের দুয়ার খুলে, বোবা বউ থাকা ভালো তাকে জানিস না বউ, কথা গো বলে পাখি আর ডাকিস না। ভারী সুন্দর গান তোমার থেকে শুনছি। আর সত্যি বলতে বাংলা এবং বাঙালি জীবনে এই গানগুলো যে কি পরিমাণ জায়গা জুড়ে আছে, কতটা বিস্তার আমাদের ভাবনায়, সেটা নতুন করে বোধ করি বলা যায় না। ওই যে সুর যখন মাথার মধ্যে ঘুরতে থাকে সেটা তো হৃদয় স্পর্শ করবেই, অবশ্যই না স্পর্শ করলে আর গান হয়ে উঠবে না। গান হয়ে উঠবে না। তোমার সঙ্গে কথা বলবো, আরো গান শুনবো, তবে সময় হয়েছে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। ভিনাস দ্য হট ওয়াটার প্রফেশনালস। আসুন, আই উইল শো ইউ। ভিনাস দেখতে সুন্দর, এতে আপনার টাকাও সাশ্রয় হবে এর এনার্জি সেভিং মডেলস এর মাধ্যমে। ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, স্টোরেজ ওয়াটার হিটার, ট্যাঙ্কলেস ওয়াটার হিটার, 5 এসির জন্য যা দেয় দীর্ঘ আয়ু। আপনার জীবনযাত্রার সঙ্গে মানানসই সুবিধাজনক মডেল। ট্রাস্ট দ্য হট ওয়াটার প্রফেশনালস ফর আ রিফ্রেশিং বাথ। Venus. ফিরে এলাম ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর। আপনারা দেখছেন টুয়েলাইট প্রোডাকশন প্রযোজিত, চ্যানেল ভিশন আয়োজিত আপনাদের সকলের অত্যন্ত পছন্দের অনুষ্ঠান মনের জানালা। সঙ্গে আমি আছি নিবেদিতা এবং আমাদের স্টুডিওতে অতিথি শিল্পী বর্ণালী মজুমদার। বর্ণালীদি, এরপর কি শোনাচ্ছ বলো? এরপরে আমি আবার পিন্টু ভট্টাচার্যের একটি গান, আমি চলতে চলতে থেমে গেছি। ভারী পছন্দের গান, চলো।
পান্থ পান্থ সুদূরেরই আমি ক্লান্ত ক্লান্ত হয়ে গেছি। বলো না কি করে চলবো, আমি চলতে চলতে থেমে গেছি। আমি বলতে বলতে ভুলে গেছি যে কথা তোমাকে বলবো। কেন যে কেন যে কেন যে কেন যে এ নয়ন স্বপন মগন হয়ে যে থাকে, দেখেও কিছু সে দেখে না, আর বুঝেও কিছু সে বোঝে না। শেখা অন্তহীন মরুধু, আমি ছোট্ট ছোট্ট নদী শুধু। এ কথা কি করে বলবো, আমি চলতে চলতে থেমে গেছি। আমি বলতে বলতে ভুলে গেছি যে কথা তোমাকে বলবো। আমি শক্ত সিন্ধু পার হয়ে দুষ্পদে বাধা পড়ে গেছি। এ কথা কাহারে বলবো। দেখো, জীবনে চলার পথে কোথাও গিয়ে থামতে হয়, আবার চলাটা থামিয়ে দিলে কিন্তু পরবর্তী জীবনটাকে আমরা দেখতে পাবো না। তাই থেমে আবার একটু এগিয়ে যেতে হয়। তোমার গানের রেস ধরে আরো একটু এগোবো, তবে কি গান রেখেছো সেটা শুনে নেবো। সবশেষ গান, যেটা হয়তো শেষ করতেও ইচ্ছে করছে না, তাই বলছি, না মনও লাগে না, এ জীবনে কিছু আর ভালো লাগে না। ভালো লাগে না। মনও লাগে না, এই জীবনে কিছু যেন ভালো লাগে না। না, মনও লাগে না, এই জীবনে কিছু যেন ভালো লাগে না। না, মনও লাগে না।
সুন্দর সকালবেলা গান শুনতে শুনতে যে ভাবনাটা মনের মধ্যে তৈরি হচ্ছিল, একটা অন্যরকম ঘোরের মধ্যে ছিলাম। সেই ঘোরটা কাটিয়ে ওঠাটা বড়ই বিষণ্ণতার। কিন্তু বিষণ্ণতা কোথাও গিয়ে কি করে, আরেকটা নতুন সকালকে আমাদের দেয়। কারণ পুরনো থাকলে নতুন আছে, নতুন থাকলে পুরনো আছে, সবকিছু ভাঙা গড়ার মিশেলে আরেকটা সকাল আমরা যাপন করব। তবে বর্ণালীদি, তুমি ভালো থেকো, গানে গানে থেকো। একদম। আর আমাদের দর্শক বন্ধুরা, সবাই আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী এপিসোডে। ধন্যবাদ।